আজকে দর্শক বন্ধুরা বিজনেস কার্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য সম্পূর্ণ ইউনিক টাইপের ব্যবসার আইডিয়া নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সাথে যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করতে চলেছি, এই ব্যবসার আইডিয়াটি শেয়ার করার জন্য আমি চলে এসেছি একটা কোম্পানিতে। তো সেই কোম্পানির তরফ থেকে আমাদের সাথে আছেন স্যার। তো স্যারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং স্যার আজকে আপনাদেরকে একটা অভিনব ব্যবসার আইডিয়া উপহার দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো স্যারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। স্যারই ওনাদের ব্যবসা সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে বলবেন। প্রথমে স্যার আপনার নামটা এবং আপনার কোম্পানির নামটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন। হ্যাঁ, আমার নাম মানস দাস। আমাদের কোম্পানির নাম হচ্ছে দাস সিএনসি টেকনোলজি। আমরাই মূলত সিএনসি রাউটার ম্যানুফ্যাকচারিং করি। আবার বলি সিএনসি রাউটার ম্যানুফ্যাকচারিং মানে খুব তৈরি করি। আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদেরই ফ্যাক্টরি যারা রাউটার মেশিন তৈরি করে, আর বাদ বাকি সব যারা নিয়ে এসে বিক্রি করে, হয়তো চায়না থেকে নিয়ে আসছে বা চেন্নাই বা গুজরাটে যেরকম তৈরি হয় আমরাও এরকম এখানে তৈরি করি। আমাদের এখানে এমপ্লয়ার আছে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন সব। এখানে 30 থেকে 35টা ছেলে কাজ করে। আমাদের ট্রেনার আছে যারা শুধু ট্রেনিং দেয়, মানে আমাদের এখানে যারা যারা কাজ করে তারা সেই কাজটাই শুধু করে। যারা মেশিন তৈরি করছে তারা সেই মেশিনটাই তৈরি করছে। যে ইলেকট্রিকের সাবজেক্ট দেখছে সে শুধু ইলেকট্রিক সাবজেক্টটা দেখছে, যে ট্রেনিং দেখছে সে ট্রেনিংটা দেখছে, যে ডিজাইনের পার্টটা দেখছে সে ডিজাইনের পার্টটা দেখছে। এইরকম ব্যাপার আছে। তো এই সিএনসি রাউটার মেশিনটা অ্যাকচুয়ালি কি, অনেক দর্শক তো জানে না ব্যাপারটা। তো এই মেশিনটা অ্যাকচুয়ালি কি সেটা আমাদের পরিষ্কার করে দর্শক। প্রথম হচ্ছে সিএনসি ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল, মানে কম্পিউটার দ্বারা আপনার মেশিনটা কন্ট্রোলিং হবে এবং ডিজাইন যা করবেন সেটা 3Dতে মানে 3D প্রিন্টারের মতো আপনার কাটিং হবে। এটা কাটিং। সিএনসি মেশিন অনেক রকমের টাইপের আছে। সিএনসি রাউটারটা নিয়ে আমরা বিশেষ করে বেশি কাজ করি। সিএনসি আমাদের এখানে অনেক রকম আছে, যেমন সিএনসি লেজার আছে, সিএনসি পেন্টোগ্রাফ আছে, হ্যাঁ, সিএনসি আপনার হচ্ছে ফাইবার লেজার আছে। এগুলো অন্য পার্টের মধ্যে। তো আমরা রাউটারটা নিয়ে আমরা করছি, কারণ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রাউটারের প্রচণ্ড ডিমান্ড। আমার সারা ওয়েস্ট বেঙ্গলে নেই করে প্রায় 400 মেশিন আছে। মানে আপনার ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, নাগাল্যান্ড, সারা ওয়েস্ট বেঙ্গলে মেশিন আছে। হ্যাঁ, সব জায়গায় মানে নেই করে আপনার মালদাতে 25টা মতো মেশিন আছে, মুর্শিদাবাদে নেই করে 50টা মেশিন আছে, এরকম। ঠিক আছে। তা এর মূল বিজনেসটা হচ্ছে কাঠের উপর ডিজাইনটা এখন খুব চলছে, কারণ হচ্ছে টেকনোলজি বাড়ছে। হ্যাঁ, কম্পিউটারে মানুষের উপরে ইন্টারেস্টেড সব কিছু। ধরেন একটা কম্পিউটার প্রিন্ট করছেন, সুন্দর প্রিন্ট হচ্ছে, ইউভি প্রিন্টিং যেমন, সেই ইউভি প্রিন্টিং মেশিনটাও আমাদের আন্ডারে। হ্যাঁ, আমরা তৈরি করি। কিন্তু কাঠের মেশিনটা আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে বেশি চলে। হ্যাঁ, তো এই কাঠের মেশিন আবার 3 রকমের প্যাটার্নের হয়। হ্যাঁ, মানে আমরা ভাগ করেছি 3 রকমের। আমরা বলে না, সারা ওয়ার্ল্ডের মধ্যে সেটা হচ্ছে স্পিডের অনুপাতে, আর একটা হচ্ছে আপনার সাইজ অনুপাতে। 13-25 মডেল, এটা হচ্ছে মানে 4 ফুট বাই 8 ফুট কাটিং হয়। মানে এটাতে আপনার খাট, দরজা, জানলা সব হয়ে যাবে 4 ফুট। মানে হ্যাঁ, মানে আপনাদের খাট বা প্লাই একটা কাটতে গেলে 4 ফুট বাই 8 ফুট হয় মিনিমাম। মানে একটা প্লাইয়ের উপরে যদি জালি কাটিং হয়, যেগুলো এখন জুয়েলারি সবগুলোতে খুব জালি কাটিংয়ের চলছে, মানে লাইট পাস করে, হ্যাঁ, এইগুলো চলছে। তা 4 ফুট বাই 8 ফুট এই মেশিনটার নাম হচ্ছে 13-25। এবার 13-25 মডেলটা হচ্ছে এ, বি, সি আমরা 3টে ভাগে ভাগ করেছি। এ মডেলটা হচ্ছে সব থেকে টপ মডেল, যেটাতে ফুল সার্ভো মোটর দিয়ে আছে। আর বি মডেলটা হচ্ছে যেটাকে বলা হয় হাফ সার্ভো, কেউ বলে মানে চলতি ভাষায় হাফ সার্ভো বা হাইব্রিড সার্ভো বা ইজি সার্ভো, এটাও আছে। আর প্লাস আপনার হচ্ছে সি যে মেশিনটা আছে, সেই মেশিনটা হচ্ছে স্টেপার মোটর। এইবার এ, বি, সি এই 3টে মেশিনের মধ্যে হচ্ছে শুধু স্পিডের তফাৎ। মানে আপনার যদি এ মেশিনটায় যদি মনে করেন 6 ঘন্টায় কাটে, বি মেশিনটায় হয়তো 7 ঘন্টায় কাটবে সেই প্রোগ্রামটাই, সেই মেশিনে 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টায় একটু, হ্যাঁ 1 ঘন্টায় এদিক ওদিক হবে, তাছাড়া কিছু না। মানে ডিজাইন সেম টু সেম হবে। তো এই যে সিএনসি মেশিন আপনি বললেন, এর মধ্যে তো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাকে তৈরি করতে হয়। বিভিন্ন ধরনের ধরুন টাফ ডিজাইন আছে, সেগুলো তৈরি করা যাবে মেশিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই কম্পিউটারে আপনি যে ডিজাইনটা বানাবেন সেই ডিজাইনটাই করা সম্ভব। সাপোজ আপনার ফেস কি আমার ফেস, সেটাও 3Dতে কনভার্ট করে কাটিং করা যাবে। আচ্ছা, কিছু স্যাম্পল আমাদের দর্শকদের দেখান। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন আমরা গণেশের ছবিটা দেখাচ্ছি, এই যে। প্লাস আমাদের ফ্যাক্টরিতেও ওখানে দেখাতে পারবো আমরা, ওখানে কাটিং আমরা দেখাচ্ছি একটু পরে। হ্যাঁ, কাটিংও হচ্ছে ওখানটায়, দরজা কাটিং আছে, কাটিং হচ্ছে নানা রকম ডিজাইন। ধরেন আমার এই কম্পিউটারটাই একখানা ডিজাইন করা আছে, এখন ক্যামেরার জন্য দেখানো যাবে না, এই ডিজাইনটাই আমার ওখানে চলছে। হ্যাঁ, যে ডিজাইনটা করছি সেই ডিজাইনটাই ওখানে কাটিং হবে।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটা কত ইজি প্রসেসে কাজ করছে। জাস্ট মেশিনে আপনাকে প্রোগ্রাম সেট করতে হয়, পেন ড্রাইভ দিয়ে আপনারা যে কোনো ফটো যদি মেশিনে আপলোড করে দেন, সেই মেশিনটা কিন্তু সেই প্রোগ্রাম অনুযায়ী সেটা পুরোপুরি ডিজাইন করে বের করে দেয়। তো এই ডিজাইনের টাইমটা কতক্ষণ লাগে, মানে একটা ডিজাইন করতে? ডিজাইনটার টাইমটা প্রথম কথা যে আপনাকে বললাম মেশিন অনুযায়ী ABC। দ্বিতীয় কথা আপনার উপরে নির্ভর করবে আপনি কীরকম মানে মেশিনের ডিজাইনটা প্রোভাইড করবেন, মানে আপনি ভালো ফিনিশ দেবেন না একটু কমা ফিনিশ দেবেন, সেটার উপরে নির্ভর করে, মানে তার উপরে টাইমিংটা নির্ভর করে। প্লাস আপনি কি টুলে কাটবেন, যে বিটটা দিয়ে কাটা হবে সেটা যদি খুব সরু টুল দিয়ে কাটেন তাহলে প্রভিনেন্ট ডিজাইনটা হবে, যদি একটু বড় কাটেন বড় দিয়ে হয় তাহলে পরে একটু প্রভিনেন্টটা কম হবে, টাইমটা কম লাগবে, এটার উপর নির্ভর করে। হ্যাঁ, আর এর ইলেকট্রিক পাওয়ার আপনার হচ্ছে 2 কিলো লোড নিলেই হবে, বাড়ির পাওয়ারেই চলবে, মানে এটা 3 ফেজ না সিঙ্গেল ফেজেই চলবে, সিঙ্গেল ফেজেই চলবে। এর মধ্যে একটা ড্রাইভ লাগানো থাকে যেটা হচ্ছে অটোমেটিক 3 ফেজ কনভার্ট হয়ে যাবে, মানে সিঙ্গেল ফেজ নেবে 3 ফেজ কনভার্ট হবে। প্লাস 3 ফেজেরও মেশিন পাওয়া যায়, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিঙ্গেল ফেজের মেশিনটা প্রচণ্ড ডিমান্ড, মানে 3 ফেজের মেশিন খুব কম চলে, কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে একটু পাওয়ারের একটা প্রবলেম আছে, মানে আপনি আজকে যদি অ্যাপ্লাই করেন 3 ফেজের জন্য আপনি পাবেন না। হ্যাঁ, তা যেই মেশিনটা সিঙ্গেল ফেজে চলছে সেটাও তো 3 ফেজ দিয়েই কনভার্ট হচ্ছে। তা সিঙ্গেল ফেজের মেশিনটা বেশি চলে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেলেন স্যার বললেন যে সিঙ্গেল ফেজেও কিন্তু মেশিনটা আপনারা চালাতে পারবেন। তো স্যার মেশিনটা অ্যাকচুয়ালি কিভাবে চালাতে হয় সেটা আমাদের একটু দর্শকদের দেখাবেন? হ্যাঁ চলুন, আপনি আমাদের ফ্যাক্টরিতে চলুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিনটা চালানো হয়। তো দর্শক বন্ধুরা আপনাদের এবার দেখাচ্ছি যে মেশিনটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনের একটা কন্ট্রোল প্যানেল। তো এই কন্ট্রোল প্যানেলের মধ্যে যে কোনো চিপ বা পেন ড্রাইভ দিয়ে আপনাকে যে কোনো ফটো যেটা ডিজাইন আপনি করতে চাইছেন সেটা আপনাকে আপলোড করতে হবে মেশিনে। তারপরে এই কন্ট্রোল প্যানেলের সাহায্যে আপনি মেশিনটা কিন্তু অপারেট করতে পারবেন। মেশিনটা অপারেটের জন্য এখান থেকে আপনাকে সেট করতে হয়, টাইম সেটিং করতে হয়, ডিজাইনটা সেটিং করে আপনি মেশিনটা অন করলেই কিন্তু মেশিনটা অটোমেটিক্যালি নিজের কাজটা স্টার্ট করে দেবে। তো এই মেশিনটার ব্যাপারে আরেকটা কথা বলে নিই, যেটা হচ্ছে মেশিনের কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে। তো 1 বছরের মধ্যে কোনো যদি মেশিনের ডিসপুট থাকে কোম্পানি কিন্তু এক্সচেঞ্জ করে দেবে। তাছাড়া আপনি যদি এই মেশিনটার মধ্যে পরবর্তীকালে কোনো ডিসপুট পান সেক্ষেত্রে কিন্তু কোম্পানির তরফ থেকে আপনারা সার্ভিসিং যে সুবিধাটা সেটাও আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু নজলের সাহায্যে যে কোনো টাইপের কার্ডবোর্ডের ওপরে কিন্তু কাটিং করতে সক্ষম, যে কোনো টাইপের ডিজাইন। তো দেখতেই পাচ্ছেন মেশিনটা নিজের কাজ স্টার্ট করে দিয়েছে। এইভাবে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু মেশিনটা নিজের কাজ বন্ধ করে দেবে এবং কাজটা কমপ্লিট করে দেবে। তো দেখুন দর্শকরা কত ইজি প্রসেসে মেশিনটা নিজের মতো করে কাটিং করছে। আগেকার সময় কি হতো, এখনও বিভিন্ন জায়গায় হচ্ছে, যেটা হচ্ছে হাতে কাটিং করে ডিজাইন করা, সেটাতে প্রচুর সময় খরচ হয়। প্রায় একটা ডিজাইন করতে, একটা ডোর বা একটা খাট ডিজাইন করতে কিন্তু 1 মাস সময় লেগে যায়। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু এই মেশিনটায় আপনারা একদিনের মধ্যে একটা খুব টাফ ডিজাইন আপনারা কিন্তু কমপ্লিট করে দিতে পারবেন এবং কাস্টমারের কাছ থেকে একটা ভালো চার্জ করতে পারবেন। তাছাড়া আমরা যখন হাতে কোনো জিনিস কাটিং করি সেটাতে সময়ের সাথে সাথে কিন্তু খরচটা বেশি হয়ে যায়। তো কাস্টমার সবসময় চাইবে মেশিনের সাহায্যে তাদের ডোরের বা যে কোনো টাইপের কাঠের উপরে ডিজাইনটা হোক। তো মেশিনটার পুরো কাজ দেখানো সম্ভব নয়, যেহেতু একটা টাইমের ব্যাপার আছে, সময়ের ব্যাপার আছে, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সেই কারণে আপনাদের একটু কেটে কেটে দেখানো হচ্ছে যাতে করে আপনারা কাজটা বুঝতে পারেন, কাজটা কিভাবে অ্যাকচুয়ালি হচ্ছে, মেশিনটা কিভাবে করছে সেটা একটু দেখতে পারেন। তো তার স্যাম্পেলটা দেখানোর জন্য এই ভিডিও ছোট্ট ক্লিপসটা আপনাদের সামনে চালানো হয়েছে। তো দর্শক বন্ধুরা দেখুন এই কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট মতো একটা ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনাদের কেটে কেটে দেখানো হচ্ছে ভিডিওর মধ্যে, বেশি দেখানো সম্ভব নয়, সেই কারণে আপনাদের কেটে কেটে দেখানো হচ্ছে। তো এরপরে আমরা স্যারের মুখ থেকে শুনে নেব আর কি কি মেশিনের ব্যাপারে উনি বলবেন, মেশিনের কি কি ব্যাপার আছে, আপনাদের ডেলিভারি প্রসেসটা কি, সেগুলো একটু স্যারের মুখ থেকে শুনে নেব। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এই ব্যবসাটির ব্যাপারে একটা ধারণা পাবেন আপনারা। তো স্যার এই যে মেশিনটা এতক্ষণ থেকে আপনি বললেন, দেখালেন যে মেশিনটা কিভাবে অ্যাকচুয়ালি কাজ হয়, তো কেউ যদি ভারতবর্ষের কোনায় কোনায় তো মানুষ ছড়িয়ে আছে, তো কেউ যদি অল ইন্ডিয়া ডেলিভারি চায় আপনাদের সুবিধা? দেখুন আমরাই একমাত্র বললাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মেশিন ম্যানুফ্যাকচারিং করি। আমাদের নিজস্ব গাড়ি আছে, যেটা পুরো আপনাকে দেখাতে পারবো। 2টো গাড়ি আছে আমাদের, সারা অল ইন্ডিয়া পারমিটের। আমাদের এই তো ব্যাঙ্গালোর থেকে ঘুরে এলাম, আপনার নাগাল্যান্ডে আমার মেশিন গেছে, ত্রিপুরাতে গেছে, আসামে গেছে, সব আমরা গাড়ি তে আমরা ডেলিভারি দিয়ে দেবো। আর আপনার চ্যানেলের থেকে আমরা একটা মানে আপনার চ্যানেলের জন্য আমরা একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে অল
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা ফ্রি ডেলিভারি করে দেবো, যেটা পুরো ফ্রি ডেলিভারি করে দেবো। শুধু আপনার চ্যানেল ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা ফ্রি ডেলিভারি। হ্যাঁ, আমি একটা ফ্রি ডেলিভারি করে দেবো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ঠিক আছে, এবার ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি কেউ নিতে চায়, দেখা গেল আপনার উড়িষ্যা বা যে কোনো স্টেটে যদি নিতে চায়, তাহলে আমাদের তেলের পয়সাটা দিতে হবে, শুধু তেলের পয়সাটা দিতে হবে, যেহেতু আমাদের নিজস্ব গাড়ি আছে। তো আপনাদের এই পেমেন্ট মোডটা কি আছে, কেমন ভাবে? হ্যাঁ, প্রথমে আপনি আমাদের মেশিন দেখে গেলেন, অনলাইন অফলাইন দুটো ব্যবসা সিস্টেম আছে। আমাদের যেমন আসাম থেকে লোক আসেনি না, আসামের করিমগঞ্জে উনি দুটো মেশিন নিয়েছেন, আসেননি, উনি আমাদের দেখেছেন, ভিডিও দেখে পছন্দ হয়েছে, উনি আমাদের ফোন করেছেন, মেশিনের দাম পাঠিয়েছি, সব বলেছি ফোনে, উনি আমাদের অ্যাডভান্স দিয়েছেন ব্যাংকের অ্যাকাউন্টে। আমাদের 50,000 থেকে 1 লাখ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, করলে আমরা মেশিনটা বানানো স্টার্ট করব, যেটা আমাদের 1 মাস মেশিনের সময় লাগে, কিন্তু আমরা এখন এত স্টাফ আছে, আমরা 15 দিনের মধ্যে মেশিন ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এইবার আপনাকে মেশিন যাওয়ার আগে আমাকে ফুল পেমেন্ট দিতে হবে। যাওয়ার আগে আমাকে ফুল পেমেন্ট দিতে হবে একদিন আগে, কারণ মেশিনটা আবার প্যাকিং করতে হবে, প্যাকিং করে গাড়িতে তুলে আপনাকে ডেলিভারি দেওয়া হবে। হ্যাঁ, এইবার মেশিনটা যাওয়ার পরে আমার একটা সেটার যাবে, যে সেটার ইঞ্জিনিয়ার আছে, 2 জন যাবে স্টাফ, তারা গিয়ে আপনার মেশিনটা সেট করে দেবে, সেট করে কাটিং করে দেখিয়ে দিয়ে আসবে যে পেন ড্রাইভ থেকে কী করে করলে যাচ্ছে। তারপরে আমার ট্রেনার যাবে, যে ট্রেনার ছেলেটা আপনার কাছে 5 দিন থেকে 6 দিন আপনার ওখানে থাকবে ফ্রি অফ কস্টে, এটা পুরো ফ্রিতে আপনাকে ট্রেনিং, শুধু আপনাকে থাকার ব্যবস্থা করে দিতে হবে, আর খাওয়ার ব্যবস্থাটা তো করেই দেয়। হ্যাঁ, দিতে যাচ্ছে, থাকার ব্যবস্থাটা করে দিতে হবে। সে 1 সপ্তাহ মতো আপনার ওখানে থাকবে, থেকে পুরো শিখিয়ে দিয়ে আসবে। প্লাস আপনার যে ট্রেনার ছেলেটা যাবে, আমাদের এখানে 5-6টা ট্রেনার ছেলে রয়েছে, তার নাম্বারটা আপনি রেখে দেবেন। আপনার কোনো মেশিনের কোনো ডিজাইনের প্রবলেম হলে, বুঝতে না পারলে ওদেরকে ফোন করবেন, ওরা সাপোর্ট দিয়ে দেবে। প্লাস আমার এখানে কল সেন্টার আছে, যে আপনাদের ওরা বিজি থাকলেও দেখা গেল ওরা ট্রেনিং দিচ্ছে অন্য জায়গায়, তা আপনি বিজি আছেন, আমাদের অফিসের নাম্বারে ফোন করলে আমাদের এখান থেকে গাইড করে দেওয়া হবে। তো কেউ যদি আপনাদের অফিসে আসতে চায়, তো আপনাদের অফিসের অ্যাড্রেসটা কি আছে পরিষ্কার করে আমাদের দর্শকদের? হ্যাঁ, আমাদের খুব সহজ, আপনি ট্রেনে বা বাসে দুভাবেই আসতে পারবেন। ট্রেনে আসলে পরে একদম প্রপার কৃষ্ণনগর স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে অটো বা টোটো 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে আমাদের শিমুলতলা বলে, রোড স্টেশন শিমুলতলা বলে, যে দাস CNC টেকনোলজি বললে বা কাঠের মেশিন বললে পরে অনেক দেখিয়ে দেবে, বা আমাদের অফিস নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নিয়ে আসবো। হ্যাঁ, নাম্বার দেওয়া থাকবে, আপনি ওখান থেকে ফোন করবেন। আমাদের 2টো নাম্বার আছে, আমার পার্সোনাল নাম্বারও 9831928168 নাম্বার, ওটা আমার পার্সোনাল নাম্বার রয়েছে, প্লাস অফিসের নাম্বার আছে, একজন আছে অফিসের লেডিস, তিনি ধরবেন, স্টাফ আছে, উনি ধরবেন, উনি বলে দেবে সব কিছু। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন, স্যার কিন্তু ডিটেলসে ওনাদের যে মেশিন আছে এবং ওনাদের যে ব্যবসার প্রসিডিওরটা আছে, সেটা কিন্তু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলেন। তো এই ব্যবসা সম্পর্কিত যদি আপনাদের মনে আর কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও নিচে কমেন্ট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুবান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নতুন এবং ইউনিক টাইপের ব্যবসার আইডিয়া নিয়ে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।